তো মিত্র, এই যে কালকে আছে আমাদের এই রাধা মাধব শেষ হয়েছে। এখানে সেকেন্ডে আছে, ঠিক আছে? বইটা সবার উপরে আছে তো প্রার্থনা, যেহেতু উপরে প্রার্থনাই ছিল এখানে, ঠিক আছে? এই যে নরোত্তম দাস ঠাকুরের ভজনতলী। নরোত্তম দাস ঠাকুরের বাড়ি হচ্ছে খেতুরি গ্রাম, ওখানে তার ভজনতলী হয়তো বাড়িটি। বাস এইটা না, এটা অ্যাকচুয়ালি এই যে এইখানে আছে রাধা মাধব আমাদের।